আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মেট্রো রেলের টিকিট কাটার জন্য চলে আসলাম মিরপুর 10-এ। যারা অনলাইনে টিকিট কাটবে তারা এই পাশে, যারা ডাইরেক্ট কাটবে মানে অনলাইন ছাড়া সরাসরি কাটবে তারা এইখানে লাইন দিবে। আমি এসে একজনের পরেই লাইন পেয়ে গেলাম। এখন টিকিট নেব। মিরপুর 10 থেকে যাব উত্তরা লাস্ট স্টেশন পর্যন্ত। জন প্রতি ভাড়া নিল 50 টাকা করে। আমাকে এটিএম কার্ডের মতো একটা কার্ড দিয়ে দিল, যেটা এখানে পাঞ্চ করে গেট ওপেন করে যেতে হবে। এই যে পাঞ্চ করলাম, গেট ওপেন করে ভিতরে গেলাম। আমাদের যেতে হবে এখন ঠিক 3 তলার উপরে সিঁড়ি লিফটে চড়ে। এবার চলে আসলাম আমাদের স্টেশনে। ট্রেন আসবে অপেক্ষা করছি আমরা সেই সময় ধরে। 20 মিনিট পরে আমরা চলে আসলাম স্টেশনের এক প্রান্তে। এসে এখান থেকে দেখতেছি নিচে ফায়ার সার্ভিসের ট্রেনিং হচ্ছে মিরপুর 10-এ। এটা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি দৃশ্য। এবার চলে আসলাম ঠিক গেট নম্বরে, 1 নম্বর গেটে চলে আসলাম। ট্রেন আসার সময় হয়ে গেছে। কোচ নাম্বার ছিল আমাদের 6 নাম্বার কোচ। আমরা এখানে দাঁড়াবো। ট্রেন আসতেছে মনে হয়, দেখা যাচ্ছে। হ্যাঁ, ট্রেন আসতেছে। এটা বাংলাদেশের জনগণের একটা স্বপ্ন ছিল, মেট্রো ট্রেনে, ইলেকট্রিক মেট্রো ট্রেনে চড়ে শহর ঘোরার মতো। তাই আমিও এই প্রথম উঠলাম বাংলাদেশে। দেশের বাইরে উঠেছি, ইন্ডিয়াতে উঠেছি। দেখি ট্রেনের ভিতরটা কত সুন্দর পরিপাটি। বাহিরটা তো অনেক সুন্দর দেখাচ্ছে। স্টেশনটাও খুব সুন্দর করে তৈরি করেছে, একদম দেশের বাইরে যেসব স্টেশনগুলো থাকে ঠিক তেমনটাই। এখন গেট খুলবে, যাত্রী নেমে গেল। এবার আমরা উঠব। আমরা রেলের ভিতরে উঠে গেলাম। মেট্রো রেল, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে পুরুষ মহিলা একটাই বগি, যে যেখানে ওঠে। আর অন্যান্য দেশে আমি দেখেছি যে মহিলাদের বগি একটু আলাদা থাকে, আলাদা বগিতে ওঠে। ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি ছেড়ে দিল। ট্রেন ছাড়ার পরে আমি কোনো আসন পাই নাই, কোনো সিট পাই না। আমাকে দাঁড়িয়ে থাকতে হলো পল্লবী স্টেশন পর্যন্ত। পল্লবী স্টেশনে গিয়ে আমি সিট পেয়েছিলাম। তারপর ঠিক ক্যান্টনমেন্ট, মিরপুর ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে দেখতে খুব সুন্দর লাগছিল। উপর থেকে শহর দেখছিলাম, যেমনটা পাখির চোখে দেখা যায় কিছুটা। এত সুন্দর লাগছিল যে এই দেশে এরকম একটা মেট্রো চালু হইবে, ইলেকট্রিক মেট্রো। কিন্তু গভর্নমেন্ট হিসেবে ভাড়াটা 50 টাকা জনপ্রতি, এটাও আমার কাছে অনেক বেশি মনে হয়ে গেছে। বাসের ভাড়াও এর চাইতে কম। বাসের ভাড়া 40 টাকা করে নিত মিরপুর 10 থেকে উত্তরা। এটা মিরপুর 10 থেকে উত্তরাতে যাইতে 50 টাকার মতো খরচা পড়ে জনপ্রতি। এবার আমরা চলে আসলাম ক্যান্টনমেন্ট স্টেশন ছেড়ে দিয়াবাড়ি স্টেশনে চলে আসলাম, যেটাকে উত্তরা উত্তর স্টেশন বলে। খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা লাস্ট স্টেশনে এখন নেমে যাচ্ছি। দিয়াবাড়ি স্টেশন ছেড়ে যে লাস্ট স্টেশনে নেমে গেলাম। এই সেই মেট্রো, ভিতরে বাইরে সব দেখলাম। প্রত্যেকটা স্টেশন খুব সুন্দরভাবে তৈরি করেছে। এখানে যাত্রা শেষ, মানে এখানেই শেষ করো। আসলে জানি না এই সৌন্দর্যটা আমরা কতদিন ধরে রাখতে পারবো। দেশের বাইরে হলে দীর্ঘদিন যাবৎ ধরে রাখতে পারে, কিন্তু আমাদের দেশে
এত সুন্দর সৌন্দর্য ধরে রাখার মতো শিক্ষায় শিক্ষিত আমরা এখনো হতে পারি নাই। দোয়া করি সবাই যেন শিক্ষায় শিক্ষিত হতে পারে, দেশের বাইরে দেখে নিজের দেশেও যেন ঠিক ওইরকমভাবে চলাফেরার চেষ্টা করে। ইউটিউবে ফেসবুকে সবাই তো দেখি ভালো কমেন্ট করে যে দেশের বাইরে এত এই হইছে ওই হইছে, আমাদের দেশে এই না ওই না, আমাদের দেশ এই সেই। ভাই, নিজের দেশকে ভালোবাসতে শিখুন, নিজে ভালোভাবে নিজের দেশে চলুন, নিজে চলুন এবং অন্যকে চলতে বলুন। দেখবেন যে নিজের দেশটাও বিদেশিদের মতো হয়ে যাবে একসময়। আমরা নিজেরাই তো নিজের দেশকে ভালোবাসতে পারি না, কিভাবে নিজের দেশকে সুন্দর করব? আগে নিজেরা নিজের দেশকে ভালোবাসুন, দেখবেন যে নিজেদের দেশটাও বিদেশি দেশদের মতো হয়ে যাবে। আমাদের দেশে কি নেই? কোন খাবারটা আমাদের দেশে উৎপাদন হয় না? এত সুন্দর একটা দেশে সম্পূর্ণ খাবার উৎপাদন হয়, তারপরও আমরা কেন দেশের বাইরে থেকে খাবার ইম্পোর্ট করে থাকি? কারণ আমরা সভ্য জাতি না, অসভ্য জাতি। আমার কথাই রাগ করবেন না, ভুল হইলে ক্ষমা করে দেবেন। যদিও আমি অনেক ছোট, আমার জ্ঞানে যতটুকু মনে হয়েছিল আমি ততটুকুই বলার চেষ্টা করেছি। কত সুন্দর একটি পরিবেশ যদি আমরা ধরে না রাখতে পারি, তাহলে এই সৌন্দর্য কোনো মূল্যই থাকলো না আমাদের কাছে। আমরা এখন এখান থেকে যাব এয়ারপোর্টে। আমাদের আসতে সময় লাগছে 15 মিনিটের মতো। আমরা মিরপুর থেকে এসেছি এ পর্যন্ত মাত্র 15 মিনিটে। তো এত কম সময়ে হয়তো বাসে আমরা আসতে পারতাম না, যেটাতে অনেক সময় লাগতো। বাসে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো আমাদের পৌঁছাতে। আমরা সবকিছু ঘুরে আবার ফিরতি যাওয়ার পথে যে ট্রেনটিতে উঠবো, সেই ট্রেনটি এখানেই দাঁড়িয়ে আছে, এখনো তার ছাড়ার সময় হয় নাই। এই জন্য যাত্রীরা সবাই অপেক্ষা করছে, আমিও তাদের মতো অপেক্ষা করছি সময়ের জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের উৎসাহ পেয়ে